Hi guys, this is Ty from Mojmas and welcome back to another video. So guys, today's video is super duper interesting cause ভাবলাম নতুন বাজারে সবজি মহল আছে, সো এগুলাকে আমি ভিডিও করে দেখাইতেছি না। সো আজকে চলে আসছি সবজি মহলে ভিডিও করার জন্য। দেন স্টে উইথ মি অ্যান্ড চেক ইট আউট। বেসিক্যালি এই নতুন বাজারে যে সবজি মহলটা আছে, তো বেশ কয়েকটা মহলের মানে দোকানে দেখছি, তো মানে মোস্ট অফ অনেক পরিষ্কার আছে দেখছি, আর সবগুলাই তাজা আছে। যা যা দেখতেছি সব কিছু তাজা আছে, মানে নষ্ট কোনো কিছু আমার চোখে পড়ে না এখন পর্যন্ত। তাছাড়া ক্যাপসিকাম কত করে? ক্যাপসিকাম হলো আপনার 500 টাকা, আর হলো 300 টাকা। 500 আর 300? আর লাল হলুদ হলো 500। লাল হলুদ বেশি 300 আর 100 200। আচ্ছা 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 আচ্ছা। এটা কি মিষ্টি কুমড়া না? হ্যাঁ হ্যাঁ, এই যে মিষ্টি। কাঁচা পেঁপে কত করে কেজি? কাঁচা পেঁপে হলো 25। How are you? I'm fine. Your country? Bangladesh. আমার
চাচা আপনি কতদিন ধরে ব্যবসা করেন? আমি ব্যবসা করি বর্তমান 10 বছর ধরে। 10 বছর ধরে কাঁচামাল ব্যবসা করেন? হ্যাঁ, কাঁচামালের ব্যবসা করি। এখন লাল শাক কত করে কেজি? লাল শাক বেশি 30 টাকা কেজি, টমেটো? টমেটো 30 টাকা। এটা কি শাক? এটা হচ্ছে পালং শাক। এটা কি কেজি হিসেবে বেচেন? হ্যাঁ, কেজি হিসেবে বেশি। এটা কত করে কেজি? এটা বেশি 30 40। আর কি যার কাছে যেমন রাখতে পারে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। 40 ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 150 করে দেওয়া যাবে না।